হ্যালো নমস্কার। আজকে আমি এসেছি আপনার কিছু সিঙ্গেল ডোর স্যামসাংয়ের ফ্রিজ যার দামগুলো বলবো। প্রথমে ছোটো থেকে শুরু করছি। স্যামসাংয়ের সিঙ্গেল ডোর 3 স্টার 20 ইয়ার্স ওয়ারেন্টি, ডোয়ার দিয়া, ডিজিটাল, কার্ডম্যাচ স্টেরিও, এটার দাম রয়েছে 18,500 টাকা। তার পাশে এটা দেখছেন ডিজিটাল 4 স্টার নতুন মডেল 2023-এর, 20 ইয়ার্স ওয়ারেন্টি, স্টিকার মারাই আছে। ডিজিটাল ইনভার্টার কম্প্রেসারের উপরে 20 বছর ওয়ারেন্টি দিয়েছে, 4 স্টার, তলায় ডয়ার দিয়া, এটার দাম রয়েছে আপনার 19,000 টাকা। তার পাশে একটা দেখতে পাচ্ছেন স্যামসাংয়ের নর্মাল 5 স্টার 2023-এর নতুন মডেল, 20 ইয়ার্সের ওয়ারেন্টি পাচ্ছেন। স্যামসাংয়ের সিঙ্গেল ডোরের প্রত্যেকটা মডেলের উপরে নিচে ডয়ার রয়েছে, 189 লিটার, এটার দাম রয়েছে আপনার 19,000-এর মধ্যে। আর একটা দেখতে পাচ্ছেন স্টিলের মধ্যে গ্লসি চকচকে 10 বছরের, এটা 20 বছরের ওয়ারেন্টি রয়েছে, 5 স্টার, এটার দাম রয়েছে আপনার 18,000-এর মধ্যে। তার পাশে আর একটা দেখতে পাচ্ছেন কার্ডম্যাচ স্টেরিও, প্রিন্টটা দারুণ, ব্যাকের মধ্যে ফুল ডিজিটাল, 20 ইয়ার্সের ওয়ারেন্টি রয়েছে এটাতেও, এটার দাম রয়েছে 19,000-এর মধ্যে। এটা দেখতে পাচ্ছেন ডিজিটাল 5 স্টার টাচ স্ক্রিন, 5 স্টার 2023-এর নতুন মডেল, 20 ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে, এটার দাম রয়েছে 20,500। তার পাশে একটা দেখছেন ব্লু কালারের মধ্যে 5 স্টার 20 ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে, 189 লিটার, এটার দাম রয়েছে আপনার 19,000-এর মধ্যে। তার পাশে আর একটা দেখতে পাচ্ছেন 20 ইয়ার্স ওয়ারেন্টি 225 লিটার স্যামসাং 4 স্টার, নিচে ডয়ার, ইনভার্টার কম্প্রেসার, এটার দাম রয়েছে 22,000-এর মধ্যে। পাশে আর একটা রেডের মধ্যে 225 লিটার 20 ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে, 4 স্টার, এটার দাম রয়েছে 22,000-এর মধ্যে। প্রতিটা মডেল করেছে স্যামসাংয়ের এবার দুর্দান্ত, এবং ইনভার্টার কম্প্রেসারের উপরে দিয়েছে 20 ইয়ার্স ওয়ারেন্টি। তার সঙ্গে স্যামসাং যোগ করেছে এবছর ডিজিটাল 5 স্টার টাচ স্ক্রিনে, তার সঙ্গে রয়েছে কার্ডম্যাচ স্টেরিও, এবং নর্মাল 5 স্টার সেটাও রয়েছে স্যামসাংয়ের। এবার প্রতিটা মডেলের সঙ্গে রয়েছে 20 বছরের দুর্দান্ত কম্প্রেসারের ওয়ারেন্টি, ইনভার্টার কম্প্রেসার রয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।